বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে প্রেম করে বিয়ে করছে প্রেম করে বিয়ে করে কিসের লেগে আল্লাহ জানি যে তোর ভাই ভাবি যেই কারণে কইছে সেই কারণে আমার ভাইটা মিষ্টি হয়ে গেছে ও লিজার ভাই বেলা মিস্টেক আর পরের বেলা হচ্ছে যে দোষ ওরা প্রেম করে বিয়ে করেনি তো পোলা যায় বিয়ে করছে ওরা আমার পোলা যায় বিয়ে করিনি ও এই তো দেখ পোলা যায় ভাই এই অনুষ্ঠান করে বিয়ে পোলা যায় বিয়ে করিনি আমার বিয়ে অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে হ্যাঁ অনুষ্ঠান করে গেছে হ্যাঁ গুড তুই তো মনে হচ্ছে তোর বাড়িতে আছো তুই